আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন? আমার ধারণা খুব ভালো আছেন, কারণ উম, আমি যদি আবহাওয়ার দিক থেকে বলি, যে সামনে শীত আসছে। শীতে কত রকম পিঠা পুলি, নানান রকম খাওয়া, ভুরি ভোজ, পিকনিক, অনেক কিছুই ইনশাল্লাহ হবে। তো সেই দিক থেকে সবার মনে একটা আনন্দ থাকে শীতের শীতের সিজনের জন্য। যাই হোক, সেটা অন্য কথা। এমনিতেই সবাই ভালো, সব সময় ভালো থাকুক, সেটাই আমার চাওয়া। আজকে আমি যেটা তৈরি করব সেটা হলো চাল কুমড়া অথবা চাল কুমড়োর মোরব্বা। এটা অনেক ছোটোবেলায় মা দাদিরা তৈরি করতেন। গাছ থেকে একদম চুন পড়া চাল কুমড়ো নামাতেন, অনেক বড় বিশাল। তো তখন ছোট ছিলাম, তো যার জন্য ওটা একটা বিস্ময় ছিল যে এত বড় একটা ফল কিভাবে ধরে, আবার সেটা সবুজ থাকে, তারপরে আবার বুড়ো হলে তার গায়ে চুন পড়ে। আমার দাদিমা বলতেন যে ও তো বুড়ো, আর সে সে ওর পান খায়, সেজন্য ওর গায়ে চুন। আমি সেটাই বিশ্বাস করতাম, কারণ দাদি নানি তাদের কথা বিশ্বাস করা বাচ্চাদের সরল সোজা মন। যাই হোক, আমি চাল কুমড়াটা তৈরি করছি। বাজার থেকে এই চাল কুমড়াটা নিয়ে এসেছি পাকা। আহ, পাকা থাকলে এই যে এরকম উপরে চুন পড়ে। তারপরেও বাজারে যেটা হয় যে চাল কুমড়াটা অনেক সময় একটুখানি কম পাকা অবস্থায় তারা বিক্রির আশায় করেন। যাই হোক, আমি কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে বললাম যে একটুখানি কম ছিল, আর একটু হলে ভালো হতো আর কি। আরও কয়েকদিন রাখলে, 10-12 দিন বা 15 দিন যদি চালে থাকতো। আমার বড় বোন থাকেন বগুড়া শেরপুরে, ওনার নিজের বাড়ি। তো ছাদ বাগান, দুলাভাই ছাদে অনেক রকম, একদম আম জাম কলা কাঁঠাল লিচু সব রকম গাছ আছে তার, এবং অনেক রকম ফল হয়, ফল ফসল সব কিছুই হয়, ফল ফুল ফসল। তো তো দুলাভাই ওইখানে একবার আমি দেখেছিলাম যে চালের মধ্যে এরকম কুমড়া হয়ে আছে। সত্যি আমার মনে হয়েছিল যে এটা একটা নাটকের সিন। এত এত বড় বড় এত বড় বড় চাল কুমড়া এমনভাবে হয়ে আছে যে মনে হচ্ছে যে এগুলো আসলে সত্যি চাল কুমড়া না। চাল কুমড়াটা এমনভাবে ছিলতে হবে যে সবুজ অংশটা যেন না থাকে, একদমই সবুজ অংশটা থাকা যাবে না। আমি এটা ছিলে নিয়ে আবার আসছি। চাল কুমড়াগুলোর টুকরো করা হয়ে গেছে। এই যে এই সাইডে কোনো সবুজ থাকবে না, আর এদিকে কোনো এই যে নরম অংশ, বীজের যে জায়গাটা, নরম থ্যালথ্যালে জায়গাটা, ওইটা থাকবে না। এখন হলো এই চাল কুমড়া রান্না করার, তৈরি করার সবচেয়ে কষ্টকর কাজ আর কি। এটা এইভাবে কেচতে হবে কাঁটা চামচ দিয়ে, সব দিক থেকে কেচতে হবে। এরকম করে কেচার পরে তারপরে আবার এদিক থেকে কেচতে হবে। তারপরে এই দিকে কেচতে হবে। চাল কুমড়ার একদম 12টা বাজবে আর কি। আমরা মজা করে খাবো, কিন্তু ওর কেচতে কেচতে ওর কলিজা বের হয়ে যাবে। এমনিতেও পানি বের হবে, অনেক অনেক পানি। চাল কুমড়া তো আসলে জলীয় সবজি। যখন আমরা খাই রান্না করে কচি চাল কুমড়া, সেটাও সাদা, কিন্তু খুব উপকারী নরম সবজি।
আর এই চাল কুমড়া, পাকা চাল কুমড়া, এটা আবার এটা রান্না করে খায় একটু সামান্য একটু কোথায় একটা টক টক ভাব থাকে, চাল কুমড়া, পাকা চাল কুমড়া রেখে সেটাকে ইলিশ মাছ দিয়ে রান্না করে খায় গ্রামের মানুষ। আমার বাবার খুব পছন্দ ছিল এই পাকা চাল কুমড়া, চুন পড়া চাল কুমড়া। এটা আমি এই একটা চাল কুমড়ার টুকরা কেচে দেখালাম, নিশ্চয়ই বাকিগুলো আর দেখতে হবে না, আমি তারপরে বাকি প্রসেসগুলো বলবো। এটা কেচার পরে এটাকে প্রথমে এটার নিজস্ব যে পানিটা সেটা ফেলতে হবে, ফেলার পরে আমি আবার পানিতে দেব। আমি বাকিটা করে নিচ্ছি। আমি চাল কুমড়াটা খুব ভালো করে কেচে নিয়েছি, যদিও আমি একলা হাতে করি নাই, আমাদের লিপি আমাকে সাহায্য করেছে, সাথে সাথে সব কিছু করলো। এটা এখন আমি ওটাকে কেচে নেওয়ার পরে চতুর্দিক থেকে এই সাইড, এই সাইড, এইদিকে আপস অ্যান্ড ডাউন সব দিকে আমি সুন্দর করে কেচে নিয়েছি এবং পানিতে ভিজিয়ে কতক্ষণ ধুয়ে রেখেছি। এখানে পরিষ্কার পানি নিয়েছি, এটা হলো পান খাওয়ার চুন। এই চুনটা মোটামুটি গলানোই, আমি পানিতে ভিজাবো, গুলিয়ে নেব। আমার মেজ বোন রত্নাপা পান খায়, একদম দিনের মধ্যে 50টা পান খায় তারা, হাজব্যান্ড ওয়াইফ। তো যখন আসে তখন পানের ডিব্বা নিয়ে আসে, সাথে চুনের ডিব্বা নিয়ে আসে। এই ছাড়াও আমি অনেক সময় মোরব্বা, কাশ্মীরি আচার, নানান কিছু বানানোর জন্য কিছু চুন আমার ঘরে থাকেই। আমি টুকরোগুলো পানিতে দিয়ে দিচ্ছি। এটা প্রায় 8 ঘন্টার মতো। আমি একটা জিনিস দেখাই, এটা কতটা ফ্লেক্সিবল হয়ে গেছে, একদম যেদিকে খুশি ঘোরানো যাচ্ছে। কিন্তু চুনে ভেজানোর পরে কালকে, মানে আজকে রাত্রে আমি ভিজালাম, কালকে ভোরবেলা উঠে বাকিটা করব ভিজানোর পরে 8 ঘন্টা। তো যাই হোক, এটা ভিজে থাকবে, কালকে যখন আমি ধোবো তখন আর এই ফ্লেক্সিবিলিটি এটা থাকবে না, তখন তারা শক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ভিজানো থাকলো, তারপরে আল্লাহ বাঁচায় রাখলে কালকে আবার আসছি। প্রায় 8.5 ঘন্টার মতো ভিজেছিল, তারপরে এখন আমি এটা তুলে চিপে চিপে তুলে নিচ্ছি। তো এই ফাঁকে একটা কথা বলি, যে চাল কুমড়া যখন কেচতে হয় তখন একলা একলা পারা যায় না। তা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি যে ছোটোবেলায় মা দাদিকে দেখেছি টুথপিক বা এরকম ঝাঁটার কাঠি এরকম কোনো কিছু একটা দিয়ে, বা খেজুরের কাঁটা, সেটা দিয়ে তারা এটাকে খোঁচাতেন। তো ওইটা করতে গিয়ে না, মানে আমিও করব এরকম বারবার বলতাম, তখন বাধ্য হয়ে তারা দিতেন যে ঠিক আছে, মানে যন্ত্রণা থেকে বাঁচার জন্য, ঠিক আছে 2-1টা করো। তো এরকম খোঁচাতে গিয়ে একদম নখের মধ্যে ওই খেজুরের কাঁটা ঢুকে গেছিলো, অনেক যন্ত্রণা হয়েছিল পরে। তো সেটা যদি বাচ্চারা কেউ হাত লাগাতে চায় তো ওদেরকে টেকনিকটা বুঝিয়ে দিতে হবে, কারণ ওদের তো আসলে একটু কাজও শেখার দরকার। যাই হোক, আমি এখন এটাকে আমি অনেকবার করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি চাল কুমড়োগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম যাতে চুন না থাকে। চাল কুমড়া তো আর কয়লা না যে কয়লা ধুইলে ময়লা যায় না, চাল কুমড়ায় যে চুন লাগে সেটা ধুইলে যায়, ভালো করে ধুতে হয়। এটাকে আমি 80% বয়েল করে নেব।
পুরো 100% না, জাস্ট 7-8 মিনিট এটা পানিটা বলক আসবে, তারপরেই আমি চুলাটা বন্ধ মানে এটা নামিয়ে ফেলবো। আমার চাল কুমড়াটা 80% সিদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরিয়ে নিচ্ছি। এমন ইয়ের পাতিলের রং আর চাল কুমড়ার রং একরকম হয়ে গেছে। তো একটুখানি ঠান্ডা হতে দিলেও দেওয়া যায়, দরকার নাই সময় ক্ষেপণ। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু না, এটাতে চাল কুমড়ার মোরব্বাতে আসলে চিনিটাই জরুরি। চিনির আস্তর পড়বে। আমি 1-2টা এলাচ দিয়ে দিব, ছেঁচা লাগবে না, এটা অনেকক্ষণ সিদ্ধ হবে তো এমনি আস্তই ছেড়ে দিচ্ছি। 3টে এলাচ দিলাম। এলাচ দিলে যেটা হয়, চাল কুমড়ার কাঁচা চাল কুমড়ার একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর কি। আর আমরা তো এমনি এমনি একটু গরম মশলার সুবাসটা পছন্দ করি। একটা গল্প বলি। আমার একটা আমার দাদির সামথিং মামাতো ভাই আর কি। তো ওই দাদা খুবই বোহেমিয়ান টাইপের ছিলেন। তো সারাক্ষণ হাঁটে হাঁটে ঘুরতেন, নিজে খাজা গজা এগুলো কিনে খেতেন, আর বাসায় বাড়িতে বাজার করতেন না। তো ওই দাদি ভাত রান্না করেন, সালুন নাই, কি অবস্থা। তো প্রত্যেক দিন, এটা আসলে আমার শোনা গল্প আর কি, যে প্রত্যেক দিন ওনার ভাত নরম হতো, আর দাদা নাকি ওনাকে কিলাতেন, ঢুপ ঢুপ কিলাতেন। তো একদিন আমার আমার দাদি জিজ্ঞেস করছে যে তোমার ভাত এরকম মেন্দা হয় কেন? মেন্দা মানে হলো নরম। বলে এ ভাত এরকম মেন্দা হয় কেন? মানে ভাইয়ের পক্ষে ওইটা তখনকার দিনে এরকম ছিল যে ভাই রুখে দাঁড়াবে যে কেন তোমাকে কিল দিল পিঠে। তো বলছে তোমার ভাত মেন্দা হয় কেন? তো বলে যে 2 পয়সার বাজার করে না, ভাত মেন্দা হবো না তা কি? জিনিসটা হলো যে একজন গৃহিণী সবসময় চান যে তার ভাড়ার ঘর চাল ডাল নুন তেল এবং যাবতীয় মশলা, একদম এলাচ দারচিনি পোস্তদানা সব কিছু মানে হাতের কাছে, হাতের নাগালে, একটু মাওয়া একটু ঘি সব কিছু যাতে থাকে। এই এই আমার মনে হয় যে প্রকৃত রাঁধুনির, প্রকৃত সংসারী মানুষের এটা একটা বড় একটা সুখ। আমার আমার সংসারে আমার অনেক সময় অনেক অনেক কিছু থাকে না। আর যেরকম সরিষা যতটুকু, হয়তো 250 গ্রাম সরিষা আনলাম, 500 গ্রাম সরিষা অনেক, একদিন না একদিন তো শেষ হয়। তো শেষ হলে তখন মনে হয় যে আল্লাহ, সরিষা ছাড়া আমি কি মানে কিভাবে কি করব। আবার সরিষা যে বেটে রাখবো সেটাও তিতা হয়ে যায়, সেটাও উপায় থাকে না। তো যার জন্য আবার অনেক সময় যে মানে কোনো কিছু ছাড়াই আমি চেষ্টা করি রান্নাটা ম্যানেজ করতে। কিন্তু কিছু কিছু সময় যেরকম এই এলাচ আর দারচিনিটুকু ছাড়া আসলে এই ইয়েটা হতোই না। আমি এই চিনিটা দিয়েছি, এটা এখানে থাকবে আধা ঘন্টা খানে, তারপরে মোটামুটি এখানে গলে যাবে, একলা একলাই গলবে। গলুক, পানি উঠুক, তারপরে আমি চুলার কাছে আবার আসবো। এই যে চিনিটা একলা একলা গলে গেছে, আর এটা এখন এই আর কোনো পানি দিব না, এখানে সিদ্ধ হবে। সিদ্ধ হলেই এটা রান্নাটা শেষ হবে। চাল কুমড়ার মোরব্বাটা করার সময় একটু খাটনি, আর
দেখা যাচ্ছে যে এতটুকু, কিন্তু এটা আসলে যখন ব্যবহার করব তখন এটা প্রায় 6 মাস আমি কাজে লাগাতে পারবো। কারণ আজকালকার দিনে তো এত বড় বড় চাল কুমড়ার টুকরা কেউ বিস্কিটের মতো বা বার্গারের মতো এরকম করে কেউ খায় না। তো একটুখানি কুচি করে কেটে হয়তো জর্দাতে দিলাম, বা কোনো সময় কেক বানালে ফ্রুটস কেক যখন বানাই তখন সেটাতে দিলাম। কোনো কোনো সময় এমনি পোলাওয়ে কিশমিশের বদলে একটুখানি দেয়া যেতে পারে, বা গার্নিশিংয়ের জন্য দেয়া যেতে পারে। তো এটা আসলে সেই হিসেবেই মানে অনেক কষ্ট হলেও, একদিন কষ্ট হলো, কিন্তু 6 মাসের জন্য আমার বাজারে যেতে হচ্ছে না। আর আরেকটা কথা বলে রাখি, বাজারে যে এই টাইপের মিষ্টি খাবার ব্যবহার হয় সেখানে সবসময় ঘন চিনি দেয়, তারা দামে কুলাতে পারে না কারণ চিনির দাম বেড়ে গেছে। তো ঘন চিনি যেটা, সেটা আসলে একটা রাসায়নিক পদার্থ, ওটা কোনো চিনি না। ঘন চিনি দেয়া হয়, এটা আমি জানি, আমি নিজে চোখে কখনো দেখি নাই, কিন্তু আমি জানি। তো সেই জন্য আমি এই টাইপের জিনিস সবসময় নিজে বানানোর চেষ্টা করি। এটা বলক এসে গেছে, এটা প্রায় 20 মিনিট মতো জাল হবে, জাল হলেই তারপরে প্রায় শেষ হয়ে যাবে। অবশেষে আলহামদুলিল্লাহ চাল কুমড়ার মোরব্বাটা শেষ হলো। লম্বা একটা প্রসেস, একটু ধৈর্য ধরে করতে হয়। ওই এই সামান্য একটুখানি শিরা আছে একদম শেষের দিকে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। এখানে একটা ছাঁচ, এটা হলো পিৎজা বানানোর অথবা এরকম একটা ছাঁচ ওভেনের। এটার মধ্যে আমি বসাবো যাতে 2-1 ফোঁটা যদি একটুখানি রস থাকে, শিরা থাকে, সেটা ঝরে যাবে আর এটা ঝরঝরে হয়ে যাবে। আর বেশি টানাবো না, কারণ বাতাসে তখন তো আবার শুকাবে। চুলাটা বন্ধ করে দিলাম, আমি এখন নামিয়ে নিচ্ছি। ফাইনালি হয়ে গেল, তৈরি হয়ে গেল চাল কুমড়ার মোরব্বা। তো চেষ্টা করবেন বাসায় তৈরি করতে, কারণ এটা খুবই স্বাস্থ্যসম্মত। এখানে ঘন চিনি নেই এবং সাদা করার জন্য কোনো এক্সট্রা অন্য কিছু দেয়া নেই। এটা একদিনে খেয়ে তো শেষ করবে না, বা 2-3 বারেও শেষ হবে না। এটা প্রায় আপনি সংরক্ষণ করতে পারবেন বছর ধরে। আর অল্প অল্প করে খেলে এটা 6 মাস না গেলেও 3 মাস তো যাবেই। তো সেই জন্য একদিন এরকম এতটুকু কষ্ট করা যেতেই পারে। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আপনার পুরো পরিবারের জন্য আমার বুক ভরা দোয়া। আসসালামু আলাইকুম।